সে বাঁধন তারা সইল না, সইল না, সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়। আমার প্রাণের গানের ভাষা শিখবে তারা, ছিল আশা। আমার প্রাণে গানের ভাষা শিখবে তারা, ছিল আশা। উড়ে গেল সকল কথা, কইল না, কইল না, সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়। স্বপন দেখি যেন তারা কারাশে ফেরে আমার ভাঙা খাঁচার চারপাশে, সেই যে আমার নানা রঙের দিনগুলি। স্বপন দেখি যেন তারা কারাশে ফেরে আমার ভাঙা খাঁচার চারপাশে, সেই যে আমার নানা রঙের দিনগুলি। এত বেদন হয় কি ফাঁকি, ওরা কিশোর ছায়ার পাখি। আকাশ পারে কিছুই কি গো বইল না, বইল না। সুয়োরানীর বুঝি মরণকাল এলো, তার প্রাণ হাঁপিয়ে উঠছে, তার কিছুই ভালো লাগছে না। বদ্যি বড়ি নিয়ে এলো, মধু দিয়ে মেরে বললে, খাও। সে ঠেলে ফেলে দিলে। রাজার কানে খবর গেল। রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো। পাশে বসে জিজ্ঞাসা করলে, তোমার কি হয়েছে, কি চাই? সে গুমড়ে উঠে বললে, তোমরা সবাই যাও, একবার আমার শ্যাঙাতনিকে ডেকে দাও। শ্যাঙাতনি এলো। রানী তার হাত ধরে বললে, সই, বসো, কথা আছে। শ্যাঙাতনি বললে, প্রকাশ করে বলো। সুয়োরানী বললে, আমার 7 মহলা বাড়ির একধারে 3টে মহল ছিল দুয়োরানীর, তারপরে হলো 2টো, তারপরে হলো 1টা, তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল। তারপরে দুয়োরানীর কথা আমার মনে রইল না। চোখে আমার তৃষ্ণা, ও গো
তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা। আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন, আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন, সন্তাপে প্রাণ যায় যায় যে পুরে, চোখে আমার তৃষ্ণা। ঝড় উঠেছে তপ্ত হাওয়ায় হাওয়ায়, মনকে সুদূর শূন্যে ধায়, অবগুণ্ঠন যায় যে উড়ে, চোখে আমার তৃষ্ণা। যে ফুল কানন করতো আলো, কালো হয়ে সে শুকালো, কালো কালো হয়ে সে শুকালো, হায় ঝর্ণার যে কে দিল বাধা, নিষ্ঠুর পাষাণে বাধা, দুঃখের শিখর ছুঁড়ে, চোখে আমার তৃষ্ণা। ও গো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা। তারপরে একদিন দোলযাত্রা। নাট মন্দিরে যাচ্ছি ময়ূরপঙ্খী চড়ে, আগে লোক পিছে লস্কর, ডাইনে বাজে বাঁশি বাঁয়ে বাজে মৃদঙ্গ। এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি কুঁড়ে ঘর, চাঁপা গাছের ছায়ায় বেড়া বেয়ে অপরাজিতার ফুল ফুটেছে। দুয়ারের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা। আমার ছত্রধারিণীকে শুধলেন, আহা ঘরখানি কার? সে বললে, দৌরানির। তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যার সময় বসে আছি, ঘরে প্রদীপ জ্বালিনি, মুখে কথা নেই। রাজা এসে বললে, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললেন, এ ঘরে আমি থাকবো না। রাজা বললে, আমি তোমার কোঠাবাড়ি বানিয়ে দেব গজদন্তের দেওয়াল দিয়ে। শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা, মুক্তোর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা। আমি বললেম, আমার বড় স্বাদ গিয়েছে, কুঁড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে। রাজা বললে, আচ্ছা বেশ, তার আর ভাবনা কি? কুঁড়ে ঘর বানিয়ে দিলে।
সে ঘর যেন তুলে আনা বনফুল, যেমনি তৈরি হলো অমনি যেন মুষড়ে গেল। বাস করতে গেলেন, কেবল লজ্জা পেলেন। নিশা অবসানে কে দিল গোপনে আনি, তোমার বিরহ বেদনা মানি খানি। নিশা অবসানে সে ব্যথার নাম রাখিব পরানো মাঝে, হারাই না যেন জটিল দিনের কাজে। সে ব্যথার দান রাখিব পরানো মাঝে, হারাই না যেন জটিল দিনের কাজে। বুকে যেন দোলে সকল ভাবনা হানি, তোমার বিরহ বেদনা মানি খানি। নিশা অবসানে চির দুঃখ মম চির সম্পদ হবে, চরম পূজায় হবে সার্থক কবে। স্বপ্ন গহন নিবিড় তিমির তলে, বিয়োভর রাতে সে যেন গোপনে জ্বরে। সে তো নীরব তব আহ্বান বাণী, তোমার বিরহ বেদনা মানি খানি। নিশা অবসানে কে দিল গোপনে আনি, তোমার বিরহ বেদনা মানি খানি। নিশা অবসানে। তারপরে একদিন স্নান যাত্রা, নদীতে নাইতে গেছি, সঙ্গে 107 জন সঙ্গিনী। জলের মধ্যে পালকি নামিয়ে দিলে, স্নান হলো। পথে ফিরে আসছি, পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের বউগা, যেন নির্মাল্যের ফুল, হাতে সাদা শাখা, পরনে লাল পেরে শাড়ি, স্নানের পর ঘড়ায় করে জল তুলে আনছে। সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘড়ার ওপরে ঝিকিয়ে উঠছে। ছত্রধারিণীকে শোধালেন, মেয়েটি কে, কোন দেব মন্দিরে তপস্যা করে? ছত্রধারিণী হেসে বললে, চিনতে পারলে না? ও তো দুয়োরানী। তারপর ঘরে ফিরে একলা বসে আছি, মুখে কথা নেই। রাজা এসে বললে, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললেন, আমার বড় সাধ, রোজ সকালে নদীতে নিয়ে মাটির ঘড়ায় জল তুলে আনবো বকুলতলার রাস্তা দিয়ে। রাজা বললে, আচ্ছা বেশ, তার আর ভাবনা কি?
রাস্তায় রাস্তায় পাহারা বসলো, লোকজন গেল সরে। সাদা শাখা পরলেন আর লাল পেরে শাড়ি। নদীতে স্নান সেরে ঘড়ায় করে জল তুলে আনলেন। দুয়ারের কাছে এসে মনের দুঃখে ঘোড়া আছড়ে ভাঙলেন। যা ভেবেছিলেন তা হলো না, শুধু লজ্জা পেলেন। রাতে রাতে আলোর শেখা রাখে জেলে, ঘরের কোণে আসন মেলে। রাতে রাতে আলোর শেখা রাখে জেলে, বুঝি সময় হলো এবার আমার প্রদীপ নিভিয়ে দেবার। পূর্ণিমা চাঁদ, পূর্ণিমা চাঁদ, তুমি এলে এতদিন সে ছিল তোমার পথের পাশে, তোমার দর্শনের আশে এতদিন। আজ তারে যে পরশিবে যাক সে নিবে, যাক সে নিবে, যায় আছে সব, যায় আছে সব দিক সে ঢেলে। রাতে রাতে আলোর শেখা রাখে জেলে। তারপরে সেদিন রাসযাত্রা। মধুবনে জ্যোৎস্না রাতে তাঁবু পড়ল। সমস্ত রাত নাচ হলো, গান হলো। পরদিন সকালে হাতির উপর হাওদা চড়ল। পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি, এমন সময় দেখি বনের পথ দিয়ে কে চলেছে। তার নবীন বয়স, চূড়ায় তার বনফুলের মালা, হাতে তার ডালি, তাতে শালুক ফুল, বনের ফল, ক্ষেতের শাক। ছত্রধারিণীকে শুধলেন, কোন ভাগ্যবতী ছেলে পথ আলো করেছে? ছত্রধারিণী বললে, জানো না, ওই তো দুয়োরানির ছেলে, ওর মার জন্যে নিয়ে চলেছে শালুক ফুল, বনের ফল, ক্ষেতের শাক। জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। যাব না, যাব না গো, যাব না যে, থাকব পড়ে ঘরের মাঝে এই নিরালায়, এই নিরালায় রব আপন কোণে। যাব না এই মাতাল সমীরণে আজ
জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে, যদি আমায় পরে তাহার মনে, যাব না এই মাতাল সমীরণে। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। তারপরে ঘরে ফিরে একলা বসে আছি, মুখে কথা নেই। রাজা এসে বললে, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললাম, আমার বড় স্বাদ, রোজ খাবো শালুক ফুল, বনের ফল, ক্ষেতের শাক। আমার ছেলে নিজের হাতে তুলে আনবে। রাজা বললে, আচ্ছা বেশ, তার আর ভাবনা কি? সোনার পালঙ্কে বসে আছি, ছেলে ডালি নিয়ে এলো, তার সর্বাঙ্গে ঘাম, তার মুখে রাগ। ডালি পড়ে রইল, লজ্জা পেলেম। তারপরে আমার কি হলো কি জানি, একলা বসে থাকি, মুখে কথা নেই। রাজা রোজ এসে আমাকে শুধোয়, তোমার কি হয়েছে, কি চাই? সুয়োরানী হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনি। তাই তোমাকে ডেকেছি সাঙ্গাতনি। আমার শেষ কথাটি বলি তোমার কানে, ওই দুয়োরানীর দুঃখ আমি চাই। সাঙ্গাতনি গালে হাত দিয়ে বললে, কেন বলো তো? সুয়োরানী বললে, ওর ওই বাঁশির বাঁশিতে সুর বাজলো, কিন্তু আমার সোনার বাঁশি কেবল বই বেড়ালেম, আগলে বেড়ালেম, বাজাতে পারলেম না। আশিত রে তাপিত শুষ্কলতা বর্ষণ যাচ্ছে যথা, তাপিত শুষ্কলতা বর্ষণ যাচ্ছে যথা, কাতর অন্তর মোর লুণ্ঠিত ধূলি পড়ে, গীত সুধার তরে চিত পিপাসে